আমার জীবনের সবচাইতে কঠিন বান্দরবনের রাস্তাটা আমি পার হচ্ছে, এর চেয়ে কঠিন রাস্তা আমি পার হই নাই। এর কারণটা হচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা, গতদিনের ব্যর্থতা আসলে আমাদেরকে এতটা কষ্ট দিছে যে আমাদের ট্যুর যদি একদিন বেশিও হয়, তারপরেও আমরা চিন্তা করেছি যে নাথাম্বা ঝর্ণার নিচে নামবই। সেই চিন্তা থেকেই আমরা আসলে সিলোপিপাড়া থেকে একজন গাইড নিয়েছি লোকাল, তো ওনাকে নিয়ে আমাদের আজকের প্ল্যান সকালবেলা প্রথমে আমরা এখন যাচ্ছি হলো নাথাম্বা ঝর্ণার নিচে, কালকে যেটার উপরে ছিলাম ওই ঝর্ণা দেখে তারপরে আরেকটা জুম ধরে লুনফারবা সাইটার, এই দুইটা ঝর্ণা দেখে যদি সম্ভব হয় তারটির দিকে যাব, আর সম্ভব না হলে এই পাড়ায় চলে আসবো। নেক্সট দিনে থিনদলতে পারার উদ্দেশ্যে রওনা। কালকে রাতে থেকে, কালকে আসলে বিকাল থেকেই আজকে রাত পার হয়েছে, সকাল পর্যন্ত এত বৃষ্টি হয়েছে। আজকে চারপাশটা আগের দিনগুলোর চেয়ে তো অনেক বেশি সবুজ, অনেক সতেজ এবং অনেক বেশি বন্য। আসলে অনেক গভীরে আছি বান্দরবনের। এরপরে এইদিকে উত্তর দিকে আর কোনো পাড়া নাই বাংলাদেশে, এরপরে ইন্ডিয়া। তো সেই হিসাবে এটাই বলতে গেলে বান্দরবনের অনেক গহীনে, অনেক প্রত্যন্ত একটা গ্রাম বা পাড়া যাই বলি। তো সেই হিসাবে হচ্ছে আজকে অনেক বেশি সবুজ, চারপাশ অনেক বেশি ভেজা বন, ভালো লাগছে। আজকে হাঁটতে কোনো রোদ টোদ নাই, তো বৃষ্টিও নাই, রোদও নাই, চমৎকার একটা ওয়েদার। একটা পাহাড় নামলাম আমরা, এর আগে ঝিরিতে আমরা পানি পাই নাই, শুধু পাথর পার হয়েছি। কালকের একদিনের বৃষ্টিতে ঝিরি একদম ভরে গেছে, প্রচুর পানি। আর এইখানের ঝিরিতে, এই ঝিরিতে নাকি প্রচুর মাছও আছে।
আজকে ভেবেছিলাম যে চমৎকার সুন্দর রাস্তা দিয়ে যাব, কিন্তু আজকেও রাস্তা কেটে কেটে তারপরে যাওয়া লাগতেছে। আসলে ঝর্ণার নেশায় যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতেই তো আমরা রেডি। রাস্তা আবার কালকের মতো কঠিন হয়ে গেছে। এখন বাঁশঝাড়ের ভিতর দিয়ে রাস্তা কেটে কেটে মাটি গর্ত করে পা রাখা, স্টেপ রাখার মতো জায়গা করে তারপরে যাচ্ছি। কিন্তু শুনতে পাচ্ছেন ঝর্ণার শব্দটা? ঝর্ণার শব্দ পাওয়ার পরে আর কোনো কষ্ট মনে হয় না। কোনো আমাদের এদিকে যাওয়ার তেমন কোনো রাস্তা নাই। রাস্তা দাদা তৈরি করে দিচ্ছে, সেই রাস্তা দিয়ে দিয়ে আমরা ধরে ধরে তারপরে যাচ্ছি। আমরা এই যে ঝর্ণার কিছুটা অংশ দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে সত্যি কথা বলতে আমরা এখন ঝুলে আছি আর কি বাঁশের মধ্যে, এবং লাঠিটা পড়ে গেল। যাই হোক, এবং আমাদেরকে আসলে এই যে বাঁশটা এটা ধরে ওই উপরে উঠতে হবে। তো এই বাঁশটা কেটেছে আর কি, কেটে এটাই ধরার মতো একটা ব্যবস্থা করেছে। এই বাঁশ ধরে আমরা উপরে উঠবো। এই জায়গায় প্রচুর ঝোঁক আর প্রচুর মশার কামড়ে অতিষ্ঠ, আর যে জায়গায় কামড় দেয় ওই জায়গাটা একদম ফুলে যায়। যাই হোক, ঝর্ণা দেখে মনটা একটু শান্তি হয়েছে। এটুকু উঠতে পারলে হয়তোবা আমাদের রিস্কি যে রাস্তাটা, সেই রাস্তাটা কমে যাবে। কিন্তু ঝর্ণার নিচে যাওয়ার আগ পর্যন্ত শান্তি নেই। ঝর্ণার নিচে যাব, এরপরে কথা বলবো। ঠিক আছে ভাই, মুখ আয় আয় আসো শান্তা। চলে আসছি আমরা। গতকালকে ওই জায়গাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখতেছিলাম, মনটা হাহাকার করতেছিল। আজকে সেই কষ্টটা নাই, শান্তি। সফল, হ্যাঁ করতে পারো। আমরা নাথাম্বা দেখে কেবল উপরে উঠলাম। আসলে ক্যামেরায় খুব বেশি চার্জ নাই, সেজন্য খুব বেশি ভিডিও আর করবো না, কারণ এখন লুনফার বা যাবো, আপনাদেরকে দেখাবো, আমরাও দেখবো।
খুব বেশি সময় নেই, খুব কুইক হেঁটে যাব। এখান থেকে হয়তো 1 থেকে 1.5 ঘন্টা লাগবে এটা। আর জোকের কামড় এই জায়গায় এক একজনকে অন অ্যান অ্যাভারেজ প্রায় 10-12টা করে জোক ধরছে। আর টাইগার জোক আরও বেশি না, আমাকেও প্রচুর জোক মশা, কিন্তু ঝর্ণাটা দেখার পর সেই কষ্ট আর কষ্ট মনে হয় নাই। আমরা সিলোপিপাড়ায় আসলাম, সকালে খেয়েছি আর খাওয়া দাওয়া নাই কোনো, তীব্র ক্ষুধা লাগছে। কিন্তু রিজিকে থাকলে তো সেটা কেউ ঠেকাতে পারবে না। এখানে এসে দেখি চমৎকার কাঁঠাল গাছ, আবার একটা কাঁঠাল পাকছেও। কাঁঠাল পারবো, তারপর নিয়ে খাবো। পাড়াতে গিয়ে আমরা আর কোনো ধরনের খাওয়া দাওয়া করি নেই, একটু চিড়া ভিজানো ছিল সেই চিড়া, আর হচ্ছে একটু কয়েকটা খেজুর আর পানি খেয়ে চলে আসছি। কাঁঠালটা রেখে আসছি। এখন আগে লোন ফারবাটা দেখবো, কারণ এখন অলরেডি 4টা বাজে। তো আজকে আমরা ঘুম থেকে উঠেছি দেরি করে, 4টা। তো উনি বললো যে ওনাদের যেতে আধা ঘন্টা আর 40 মিনিট লাগে, সেই হিসাবে আমাদের হয়তো 1 ঘন্টার বেশি লাগার কথা না, মানে 5টার মধ্যে 5টা থেকে ওইখানে যতক্ষণ ঝর্ণায় গোসল টোসল করে রাত হয়ে গেলে টুকটুক করে আস্তে আস্তে চলে আসবো। এখন এই রাস্তাটা না থামবার মতো এত কঠিন না, আসলে লোন ফারবায় অনেকেই যায়, আমাদের যাওয়া হয় নাই, প্রথমবার যাচ্ছি। ছবি টবি দেখে তো মাথা নষ্ট হয়ে গেছিলো, লোন ফারবা যাবো। অবশেষে স্বপ্ন সত্যি হচ্ছে আর কি। আমাদের স্বপ্ন তো এগুলাই, পাহাড়ে ঘুরবো, ঝর্ণা দেখবো, এগুলোই আমাদের কাছে ভাল লাগা। সন্ধ্যা হওয়ার আগে ঝর্ণায় যেতে চাই, তাহলে ঝর্ণাটা ভালোভাবে দেখতে পারবো, এটাই হলো ইচ্ছা। সাউন্ডটা শুনতে পাচ্ছেন? আমার জীবনের সবচাইতে কঠিন বান্দরবনের রাস্তাটা আমি পার হচ্ছে, এর চেয়ে কঠিন রাস্তা আমি পার হই নাই। এর কারণটা হচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা কতটুকু নিচে পড়লে কই যাব। এখানে আমরা একটা দড়ি বাঁধছি, এইখানে এদিক দিয়ে ওই গাছের সাথে দড়িটা বাঁধা, এদিক দিয়ে নামবো। নাম সাইফুল, আগে নাম, খুব সাবধানে। বুঝছি, আচ্ছা নাম, দাঁড়াও না, তুই আরো নিচে নাম। হ্যাঁ নিচে যাতে থাক। রশি 2 পায়ের মাঝখান দিয়ে নিচে যাবে। হয়েছে ওই জায়গায় কি জি? আমি নামবো এখন, আমি নামলাম। নামতে হবে খুব স্লোলি। জুয়েল আস্তে আস্তে, দড়ি ধরো, দড়ি ছাড়বা না। হয়েছে তো, আর তো সমস্যা নেই। দড়ি ধরো, ক্যামেরা চিন্তা করা লাগবে না। আরেক হাত দেও দড়ি ধরো, 2 হাত দেও দড়ি ধরো।
এবার দড়ি এবার একটু পেঁচে নাও হাতে। হ্যাঁ হ্যাঁ, পুরাটা না, অল্প একটু ছাড়বা আবার অল্প একটু ইয়ে করবা। এই সাইড দে, এই সাইড দে, এই সাইড দে। রাশেদ পাকনামি করে ওই সাইড দিয়ে গেছিল। হ্যাঁ, আস্তে আস্তে ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও, আমি আসছি জায়গায়। হচ্ছে লুনফারবা ঝর্ণা। বিলিভ মি, এই ঝর্ণাটা বাংলাদেশের ওয়ান অফ দ্য মোস্ট ওয়াইল্ড এবং সুন্দর একটা ঝর্ণা। ক্যামেরায় খুব ভালো বোঝা যাচ্ছে না, এটা আমি ডিসপ্লেতে দেখছিলাম। আর হচ্ছে এখন তো পানিও কম, বর্ষা হলে আরও 2-3টা পাশ থেকেও দেখা যায়। আর আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা এখানে আছি কয়টা, 1টা 2টা 3টা 4th স্টেপে। এটা নিচে আমরা তো আজকে না, আসলে অন্য সময় হলেও যেতে পারতাম না। এটা নিচে না হলেও 300 ফিট এবং আরও 4-5টা স্টেপ আছে। নিজাম ভাইরা গিয়েছিল, আমরা এটা যেতে পারলাম না। কিন্তু অসাধারণ, আসলে এই ঝর্ণার তুলনা হয় না।